কিছুদিনের প্রখর রোদে আমার এই পুদিনা পাতার ক্রেটের সব পুদিনা পাতা মরে একদম শুকিয়ে গিয়েছিল। কিন্তু না, আজকে লক্ষ্য করে দেখলাম ছোট্ট ছোট্ট সবুজ ডাল মাটির নিচ থেকে উকি দিচ্ছে। এই যে দেখুন, টানা কিছুদিন বৃষ্টির পর আরও অসংখ্য ডাল এভাবে মাটির নিচ থেকে উকি দিচ্ছে। আশা করছি কিছুদিনের মধ্যেই পুরো ক্রেট আবার পুদিনা পাতায় ভরে উঠবে।